তুমি প্রভাতের সুখ তারা আপন পরিচয় পাল্টিয়ে দিয়ে কখনো বা তুমি দেখা দাও গোধূলির দেহলিতে এই কথা বলে জ্যোতিষী সূর্যাস্ত বেলায় মিলনের দিগন্তে রক্ত অবগুণ্ঠনের নিচে শুভ দৃষ্টির প্রদীপ তোমার জালো সাহানার সুরে বেলায় বিরহের আকাশে শূন্য বাসর ঘরের খোলা দ্বারে ভৈরবীর তানে লাগাও বৈরাগ্যের মূর্ছনা সুপ্তি সমুদ্রের এপারে ওপারে চিরজীবন সুখ দুঃখের আলোয় অন্ধকারে মনের মধ্যে দিয়েছো আলোক বিন্দুর সাক্ষর যখন নিভৃত পুলকে রোমাঞ্চ লেগেছে বন মনে গোপনে রেখেছ পরে সুরলোকের সম্মতি ইন্দ্রাণীর মালার একটি পাপড়ি তোমাকে এমনি করেই জেনেছি আমাদের সকাল সন্ধ্যার সোহাগিনী পণ্ডিত তোমাকে বলে শুক্র গ্রহ বলে আপন সুদীর্ঘ কক্ষে তুমি বৃহৎ তুমি বেগবান তুমি মহিমান্বিত সূর্য বন্দনার প্রদক্ষিণ পথে তুমি পৃথিবীর সহযাত্রী রবি রশ্মি গ্রথিত দিনের মালা দুলছে তোমার কণ্ঠে যে মহাযুগের বিপুল ক্ষেত্রে তোমার নিগুড় জগৎ ব্যাপার সেখানে তুমি স্বতন্ত্র সেখানে সুদূর সেখানে লক্ষ কোটি বৎসর আপনার জনহীন রহস্যে তুমি অবগুণ্ঠিত আজ আসন্ন রজনের প্রান্তে কবিচিত্তে যখন জাগিয়ে তুলেছ নিঃশব্দ শান্তিবাণী সেই মুহূর্তেই আমাদের অজ্ঞাত ঋতুপর্যায়ের আবর্তন তোমার জলে স্থলে বাষ্পমণ্ডলিতে রচনা করছে সৃষ্টি বৈচিত্র্য তোমার সেই একেশ্বর যজ্ঞে আমাদের নিমন্ত্রণ নেই আমাদের প্রবেশদ্বার রুদ্ধ হে পণ্ডিতের গ্রহ তুমি জ্যোতিষের সত্য সে কথা মানবই সে সত্যের প্রমাণ আছে গণিতে কিন্তু এও সত্য তার চেয়েও সত্য যেখানে তুমি আমাদেরই আপন সুখ তারা সন্ধ্যাতারা যেখানে তুমি ছোটো তুমি সুন্দর যেখানে আমাদের হেমন্তের শিশির বিন্দুর সঙ্গে তোমার তুলনা যেখানে শরতের শিউলি ফুলের উপমা তুমি যেখানে কালে কালে প্রভাতে মানব পথিককে নিঃশব্দে সংকেত করেছ জীবনযাত্রার পথের মুখে সন্ধ্যায় ফিরে ডেকেছ চরম বিশ্রামে